হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের মুম্বাইয়ে তৃতীয় দিন, তাই তো? তৃতীয় দিন। আজকে হচ্ছে শনিবার, এখন বাজে সকাল 9:45। তো উঠে পড়েছি অনেকক্ষণ, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, তারপরে অনেকক্ষণ বসেছিলাম, তারপর ভাবলাম এবার ভিডিওটা স্টার্ট করে ফেলি। আজকে আমরা কোথায় ঘুরতে যাই দেখি, পাপা জানে কোথায় যাব। তো এখন চাটা খাবো। তো আজকে আর আমাদের ঘরে চা খাবো না, আজকে চা খাবো হচ্ছে আমাদের পাশের ঘরে, মানে হচ্ছে পাশে একজন, তাদের ঘরে চা খাবো। হ্যাঁ, পাপার বন্ধুর বাড়ি চা খাবো আজকে। তো সেখানে যাব, এই পাশেই ঘর, মানে আমাদের ঘরের পাশের ঘর। তো সেখানে আজকে গিয়ে চা খাবো সকালে। তো সেই জন্য আর কি আজকে বাড়িতে চা খাবো না, মানে এখানে চা খাবো না। তো ওখান থেকে চাটা খেয়ে তারপরে আমরা বেরিয়ে যাব। তো কোথায় যাই না যাই দেখতে থাকো, সঙ্গে থাকো, কি করছি না করছি সারাদিন, ঠিক আছে? বাড়ি তো ঘুম লাগে না, এখানে ঘুম পাচ্ছে কেন? ট্রেনিংয়ে গিয়েছিলাম, তাও এরকম ক্লাসে বসে এরকম। বাড়ি এসে দেখো কত খিদে, এই জন্যই বলে নিজের বাড়ি। তো বন্ধুরা, পাশের ঘরে চলে এসেছি, এসে এখানে চা দেখো, চা বিস্কুট চানাচুর সব কিছু আমাদের দিয়ে দিয়েছে। আমি পাপা আর মা তিনজন খাচ্ছি, আর ওই ভাবির ছেলে রয়েছে, বাচ্চা একটা ছেলে, এই যে, আর একটা মেয়েও আছে, সে পুচকু, সে তোমাদের পরে দেখাচ্ছি আমি। তো চলো আমরা এখন চা খাই একসঙ্গে তিনজন। ওরা এখন চা খাচ্ছে না, ওরা আগেই খেয়ে নিয়েছে, আমরা পরে এসেছিলাম অনেক, সেজন্য আমরা খাচ্ছি। বেটা খালো, বেটা খালো, খাচ্ছে। অতবার বললি ভয় পেয়ে যাবে। আবার এদিকে যা, तुम खा लो, तुम खा लो। बल बिस्कुट लीजिए, बिस्कुट लीजिए, बिस्कुट लीजिए, लीजिए, बिस्कुट लीजिए। আগের দিন ঠিকই বলেছে, আমার মা এমনভাবে ডাকছে ওরে, না না, আগের দিন মা এমনভাবে ডাকছে, আয় আও আও আও, মানে ভয় পেয়ে গেছে, সত্যি কথা বলছে, এ আবার কি। क्या बोल रहा है, क्या बोल रहा है, क्या बोल रहा है? हमारा देश जाएगा, बल तुम भी बंगाली समझ। हमारा देश जाएगा। अनम, इनका नाम आनम है। छोटे छोटे हाथ, हाँ, কাজে কাজে দিদাও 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 কাজে। চলো। তো প্রতিদিনই বেরোতে লেট হয়ে যাচ্ছে, তাই তাড়াহুড়ো করে ওদের ঘরের থেকে চা খেয়ে এসেই আমরা স্নান টান করে রেডি হয়ে তিনজন মিলে বেরিয়ে পড়েছি। দেখতে পাচ্ছ, প্রতিদিনই তোমাদের সঙ্গে রুমে আর কথা বলা হয় না, একদম বেরিয়ে গিয়েই তারপর তোমাদের সাথে কথা বলি। তো প্রতিদিনকার মতো আজকেও টোটো করে চলে আসলাম স্টেশনে। আমরা স্টেশনে চলে এসেছি, এবার এখান থেকে ট্রেন ধরবো। আমরা যাচ্ছি হচ্ছে কোথায় বলো তো? গেট অফ ইন্ডিয়া। তোমরা এখানে আমার কথা শুনতে পাবে না, ভয়েস ওভার দিব। এইটা খুব একটা ভালো লাগছে না, দেখো। না না, ওইটা নেই। मार दिया। দোকান থেকে ওই সেলফি স্টিকটা কিনে নিলাম। আমার বাড়িতে যেটা ছিল সেটা নষ্ট হয়ে গেছিলো, তাই এখান থেকে কিনে নিলাম, বেশ ভালোই হয়েছে। মাথায় একটা সুন্দর লাইটও আছে, জানো, দারুণ দেখতে। তো এখন আমি সেলফি স্টিকেই তোমাদের সাথে ভিডিও করছি, দেখো কত সুন্দর লাগছে, দূর থেকেও করা যাচ্ছে। আর হাতে ফোন নিয়ে করলে না বেশি দূর থেকে করা যায় না। তো আমি একটা স্ট্যান্ড নিয়ে এসেছিলাম, সেটা মানে একটু প্রবলেম করছে, সেই জন্য এই একটা নতুন কিনতে হলো। তো দেখো আমাদের ট্রেন কিন্তু চলে এসেছে, আমরা ট্রেনে উঠে পড়েছি তিনজন।
আজকে আমরা অনেক দূরে যাচ্ছি, আমাদের প্রচুর জার্নি হবে। আমরা যাচ্ছি গেট অফ ইন্ডিয়া তাজ হোটেলের ওখানে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো আমরা এখন কোন স্টেশনে আছি? চার্চগেট স্টেশনে আছি। এখান থেকে আমরা এখন যাব গেট অফ ইন্ডিয়া। বাইরে বেরিয়ে মারুতি ধরবো, তারপরে গেট অফ ইন্ডিয়া যাব। ঠিক আছে, চলো। এখানে নেমে আমরা একটু খাওয়া দাওয়া করে নিলাম, কচুরি খেয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি না। আসলে প্রচুর প্রচুর খিদে পেয়েছিল, সেই জন্য তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। জোরে কথা বলছি কারণ এখানে শুধু চারিদিকে শুধু ট্রেন। এই দেখো, এ পাশে ট্রেন, ওই পাশে ট্রেন, এ পাশে ট্রেন, প্রচুর ট্রেন। চলো, এই দেখো এখনো ওই একটা দাঁড়িয়ে আছে, একটা চলে গেল, আর এই পাশে এখন একটা আছে। তো আমরা ট্রেন থেকে নেমে এবার রাস্তায় বেরিয়ে পড়েছি। এবার আমরা এখান থেকে গাড়ি ধরবো, গাড়ি ধরে তারপরে চলে যাব আমরা যেইখানে যাচ্ছি সেইখানে। তো ভীষণ ভালো লাগছে, দেখো জায়গাটা খুব সুন্দর, একদম মানে দারুণ জায়গাটা। তো আমরা তিনজন মিলে এখন হেঁটে হেঁটে যাচ্ছি, মানে কোন দিক দিয়ে যাব সেই দিক দিয়ে এখন মানে খুঁজছি আর কি, কোথায় গাড়ি ধরবো। আমরা কিন্তু গেট অফ ইন্ডিয়া চলে এসেছি, আর সামনেই কিন্তু তাজ হোটেল। তোমাদেরকে কিন্তু আমি দেখিয়ে দিলাম, এই হচ্ছে তাজ হোটেল, ভীষণ বড়। তো এর ভিতরে আমরা যাইনি, তো এর ভিতরে যাওয়া খরচা আছে, তো এত সহজের ভিতরে যাওয়া যায় না। তো কী আর করবো, ভিতরে যাইনি। এর সামনে দাঁড়িয়েই কিছু ছবি টবি তুললাম, আমরা ভিডিও করলাম। তো একটা ক্যামেরাম্যানকে দিয়ে ছবি তুলিয়েছিলাম, 50 টাকা করে নিয়েছে একটা একটা ছবি, জানো। আর আগের দিন যেখানে কালাম গেছিলাম ওখানে 30 টাকা করে বলছিল। তো আগের দিন তুলিনি, তবে আজকে তুলতে ইচ্ছে হলো, তাই এই দেখো তুলছিলাম, আমি ছবি তুলছিলাম। তো থাক, আমি ভাবলাম থাক, স্মৃতি হয়ে থাক, আর কখনো আসবো কি না জানি না, স্মৃতি হয়ে থেকে যাক ছবিগুলো। ফোনে তো থাকবেই, কিন্তু ওই যে হাতে ছবি পাওয়ার একটা মজাই আলাদা, তাই না? বাড়ি গিয়ে ছবিগুলো সুন্দর করে আমি বাঁধিয়ে রাখবো অ্যালবাম করে। তো ভীষণ ভালো লাগছে এরকমভাবে ছবি, এমনি ক্যামেরায় ছবি তুলেছি প্রচুর, আমার বন্ধু বান্ধবের ক্যামেরা আছে, ছবি প্রচুর তুলেছি। তবে এরকম ছবি কখনো বার করা হয়নি সেরকমভাবে, তবে এরকম ছবি হাতে পেয়ে না ভীষণ মজা লাগছিল। তো এই যে আমরা এবার এই গেটের ভিতরে যাব, এই দেখো ছবি কিন্তু রেডি হয়ে গেছে। তো মানে নিজের ছবি দেখে ভীষণ ভালো লাগছিলো। আমরা তিনজন মিলেও তুলেছিলাম, আমি একা তুলেছিলাম। তো এবার আমরা যাচ্ছি ভিতরে, যাব সমুদ্রে। তো এখান থেকে কিছু খাবার দাবার কিনে নিয়ে যাব, কারণ ভিতরে তো কোনো খাবার দাবার নিয়ে যাওয়া যাবে না, আমরা লঞ্চে উঠবো যেহেতু। তো সেই জন্য এখান থেকে কিছু টুকটাক খাবার দাবার কিনে আমরা লঞ্চে উঠবো। তো এত গরম বাইরে, সেই জন্য শুধু ঠান্ডা খেতে মন চাইছে। মানে এত গরম, মানে সেই গরম না, তবুও গরম, তো তবুও সবসময় শুধু ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম এইসবই খেতে ভালো লাগছে, আর অন্য অন্য কিছু ভালো লাগছে না। এখানকার এইগুলোই বেশি ভালো লাগছে, অন্য অন্য জিনিসগুলো একদম বিচ্ছিরি বাজে। তো দেখো চারপাশটা কত সুন্দর, কিন্তু আমি আইসক্রিম খাচ্ছি, ঠিকঠাকভাবে ভিডিওই করতে পারছি না। তো এই দেখো আমরা এবারে লঞ্চে উঠবো। তো এখান থেকে টিকিট কাটা হলো, পার হেড নিয়েছিল 260 টাকা করে। লঞ্চে 1 থেকে 1.5 ঘন্টা লাগবে এপার থেকে ওই পারে যেতে। তো এবার আমরা গেট অফ ইন্ডিয়া থেকে এলিফ্যান্টা যাব। তো ওখানে নাকি অনেক সুন্দর সুন্দর দেখার জিনিস আছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, তোমরাও দেখবে আর আমিও দেখবো। তো আমরা লঞ্চের নিচে বসেছিলাম, উপরে বসতে গেলে 10 টাকা এক্সট্রা দিতে হবে। তো আমরা নিচে বসে পড়েছিলাম, তারপরে আসার সময় আমরা উপরে বসবো ভাবলাম যে যাওয়ার সময় নিচে বসে পড়েছি যখন, তাহলে নিচেই থাক, আসার সময় উপরে বসবো। তো আসার সময় আমরা উপরে বসেছিলাম, উপরেটাই বেশি মজা হয়েছিল আসার সময়। যাওয়ার সময় যদি উপরে বসতাম তাহলে ভালো হতো,
নিচে আসলে মোটরের শব্দ হচ্ছে না, সেই শব্দটায় মাথা ঝিনঝিন করছে। তবে ভালো লাগছে, দেখো কত সুন্দর, একদম সমুদ্রের মাঝখানে আমরা। আর চারপাশে সমুদ্রের ওপর অনেক লঞ্চ আছে, জাহাজ আছে, তবে দেখতে খুবই সুন্দর লাগছে। তো ওই যে ধারে দাঁড়িয়ে আছি, ফোনটা নিয়ে ভয়ও লাগছে যদি ফোনটা পড়ে যায়, তাই আবার আস্তে আস্তে করে নিজের জায়গায় গিয়ে বসে বসে তাই ভিডিও করছিলাম, ফটো তুলছিলাম তোমাদের জন্য, তোমাদের সঙ্গে শেয়ার করবো তাই। क्या लगेगा इसको दबा और कूल रहेगा थोड़ा एक नीचे कर दो थोड़ा इसको प्रेस करो ब्लू वाला देखिए अभी अच्छा लगा 100 रुपीज दे दो सर नोट जा रहे 100 টাকা দাও। 100 চালু কালো দেখাচ্ছে কেন? ऊपर ढीला नहीं दी পড়ে থাক, আমি ওখানে গিয়ে পড়বো। এইবার ঠিক আছে। একজনে ছবি আঁকে এক মনে আরেকজনে বসে বসে রং মাখে সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না তোমার ঘরে বসত করে কয়জনা তোমার ঘরে বসত মনে জানো না তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না তোমার ঘরে বসত করে আমরা এই লঞ্চ থেকে এটাই আসলাম। इंडिया থেকে এখানে আসলাম এলিফ্যান্ট ওইদিকে যাবো। ওই দেখো পাহাড়, চলো। ফল বিক্রি হচ্ছে, দেখো মা আনারস খাবো, আনারস খাও না।
চলো বলছে খানে কা খালো জানে কা যাও। সবাই যাচ্ছে তো, সবাই খাচ্ছে তো, সব কাটি পড়ে গেছে। হ্যাঁ পূজা পূজা তো এখান থেকে আমরা একটু ফল টল খেয়ে নিলাম। এইবারে আমরা যাব হচ্ছে সামনে অনেক দূরে, তার জন্য অনেকে হেঁটেও যাচ্ছে, আবার এই ছোট টয় ট্রেনে করেও অনেকে যাচ্ছে। তো আমরা এই ট্রেনের ওপর উঠে পড়লাম, আস্তে আস্তে ট্রেনে চেপে চেপে ঝিকঝিক করতে করতে চারপাশ দেখতে দেখতে যাব। সামনে কি আছে দেখা যাক, সবাই তো ওইদিকে যাচ্ছে তাই আমরাও ওইদিকে যাচ্ছি। তো কি জিনিস আছে চলো দেখে আসি সামনে। চারপাশে শুধু সমুদ্র, পাহাড়, মানে দারুণ দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য। প্রাকৃতিক দৃশ্য মানে তো অসম্ভব সুন্দর। এই দেখো এই বাঁদরটা এইখানে জলের বোতলের ঢাকনা খুলে তারপর জল খাচ্ছে। ওই সিনটা কেমন ছিল বলো মা? মানে জলের বোতলের ঢাকনাটা খুলছে, খুলে নিজে জলটা ছিল একদম মানুষের মতো করে খাচ্ছে। মানে কি বলবো, বোতলটা
অলরেডি এতগুলো সিঁড়ি চলে এসেছি, আর এখনো এদিকে প্রচুর সিঁড়ি, আর উঠতে পারছি না। মা তো ওইখানে দাঁড়িয়ে রয়েছে, আসছে না, আমি তো এখানে বসে পড়েছি। আমি চলে এসেছি। হ্যাঁ এখনো 10 মিনিট লাগবে ওখানে উঠতে, হেঁটেই যেতে হবে সিঁড়ি বেয়ে। আমি যাইনি, আমি অসম্ভব আমার পক্ষে। এখনো 10 মিনিট ধরে ওইদিকে সিঁড়ি উঠতে হবে। অলরেডি অনেক তো হলেও অতটা সিঁড়ি ওঠা অসম্ভব, পারবো না। না গো বাবা, আমি অসুবিধা হচ্ছে বলেই তো আমি দাঁড়িয়ে পড়েছি। চলো আমরা ওইদিকে যাই। দেখা হয়েছে, চলো আগে বাড়ি। চলো ওইদিকে গিয়ে ফটো তুলে বেরিয়ে যাবো। এইগুলো বারান্দায় দিয়ে রাখলে হেভি লাগে, হাওয়া যখন আসছে টুং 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 করে বাজে। কেমন দামে? একটা সাউন্ড একটা থেকে আলাদা। দেখো এটা কাঠের সাউন্ড। এটা দারুণ মিষ্টি বলো। এটা 650। তো আমাদের এখানে ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আমাদের ট্রেন আবার চলে এসছে। ট্রেন, এই ট্রেনে আমরা উঠে যাব। ফোনে চার্জ নেই, জানি না কিভাবে শেষ পর্যন্ত ভিডিও শেষ করতে পারবো কিনা। তবে আমার ঘোরা তো কমপ্লিট হয়ে গেছে, ঘোরার সব ভিডিও করা হয়ে গেছে। এবার বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো, ঠিক আছে? তো চলো, যদি কথা বলতে পারি তাহলে বলছি। তো ফাইনালি অনেক ঘোরাঘুরি করার পরে তাও আমরা তো ওইদিকে ওপরে উঠিনি, তোমাদের বললামই। তো এবার আমরা ফিরে যাচ্ছি, কারণ এখান থেকে লাস্ট লঞ্চ ছাড়বে 6টার সময়। তো তোমাদের বলেছিলাম যাওয়ার সময় উপরে বসবো, তাই এবার লঞ্চে উপরে বসেছি। তারপরে ফোনে চার্জ শেষ হয়ে গেছিলো, তাই তোমাদের সঙ্গে আর কিচ্ছু শেয়ার করতে পারিনি। এটা হচ্ছে স্টেশন। বন্ধুরা অনেকক্ষণ বাড়ি চলে এসেছি, ফ্রেশ হয়ে নিয়েছি, স্নান করে নিয়েছি। এখন বাজে হচ্ছে রাত 11:41। তো আমি তো আর ভিডিও করতে পারিনি, কারণ আমার ফোনে চার্জ শেষ হয়ে গেছিলো। লাস্ট বোধহয় দেখিয়েছিলাম তোমাদের ওই লঞ্চে উঠে। তো তারপরে লঞ্চে উঠে আমরা অনেকক্ষণ ছিলাম, আবার নেমে গেছি। নেমে তারপরে আমরা স্টেশনে অনেক ঘোরাঘুরি করছিলাম, টুকটাক কেনাকাটা করেছি, সেগুলো আমি তোমাদের পরে দেখাচ্ছি। আর এখন রান্নাবান্না হচ্ছে। রান্নাবান্না তোমরা তো বলতে পারো যে এত রাত হয়ে গেছে, বাইরে থেকে খেতে পারতে, কিন্তু এখানকার কোনো খাবারই আমার ভালো লাগছে না। মানে আমি বাইরের কোনো খাবারই খেতে পাচ্ছি না, মানে বিচ্ছিরি লাগছে। সেই জন্য যা দুটো খাচ্ছি বাড়িতেই খাচ্ছি, এখন কষ্ট হলেও। তো এখন রান্না হচ্ছে ডিম আলুর ঝোল রান্না হচ্ছে, মানে একসঙ্গে, মানে ঝটপট করে করা হচ্ছে ডিম আলুর ঝোল আর ভাত। আর দোকান থেকে ঘি আনা হয়েছে, জানি না এখানকার ঘি কেমন লাগবে। এখানকার কোনো কিছুই জানো তো ভালো না। এই রান্না করার পরেও সেই তরকারিটাও ভালো লাগছে না, কারণ এখানকার মশলাপাতির স্বাদ আলাদা, আমাদের ওখানকার মতো না। তো এই যে মা রান্না করছে ওখানে, আমি এখানে শুয়ে আছি, মাথা ধরেছে প্রচণ্ড। ফোন একটা পাওয়ার ব্যাংক কিনেছি, তবে জানি না পাওয়ার ব্যাংকটা ভালো হলো না খারাপ হলো, কারণ চার্জ ঠিকমতো হলো না। মনে হয় পাওয়ার ব্যাংকে চার্জ নেই। পাওয়ার ব্যাংকটা চার্জে দিলাম, দেখা যাক পাওয়ার ব্যাংকে চার্জ হওয়ার পরে, ফুল চার্জ হওয়ার পরে তারপরে বুঝতে পারবো যে আমার ফোনে চার্জ হচ্ছে কিনা। চলো একটু শুয়ে থাকি, পরে আসছে আবার। আমি তো বাড়ি গেলে ভালো ভালো খাওয়াই তোমার রান্না করে, আমি তোমার কাছে এসেছি, তুমি খাও রান্না করে, আমি বসে থাকি। যত সব আমরা এসব রান্না টান্না করে খাই না, হোটেলে খাই। তো হচ্ছে খাও। তো বাবা কি রান্না বান্না করে খায়? বাবা তো হোটেলে খায়। আমি তো হোটেলে খাই, হোটেল থেকে পার্সেল আসে, হোটেল থেকে রান্না করে নিয়ে এসো। হোটেলে ফোন করলে এখন চলে আসবেন এখানে খাবার, কিন্তু ভালো না, বাজে। খেতে পারবো না বলে তো আমি এইসব জোগাড় করেছি, খেতে পারবো না বলে তো আমি তো এইসব ব্যবস্থা করেছি। হ্যাঁ একদম, আমি খেতে পারি না যে জিনিস, একদম বিচ্ছিরি। আমার সব জিনিস ভালো লাগে, বাড়ি যাই রান্না করি সব ভালো লাগে, কিন্তু এখানে আমি যা খাবার খাই এরা খেতে পারে না, একদম বাজে। আমিও খদির চালের, আফগানা চালের ভাত খাই, সবজি ডেলি দুপুরবেলা ডাল সবজি আর খদির চালের ভাত,
রুটি দিত 3টে করে, তো আমি সে রুটি খাইনি। সে মিলের আটা পাতলা পাতলা রুটি দেয়, আমি রুটি খাই না, ওই ভাতই খাই, ওই আধগানা খুদির চালের ভাত আর ডাল, অরলের ডাল বেকার ওই যাই হোক ওই মানে থাইল্যান্ড বলে, থাইল্যান্ডের একটা কম দামি ডাল, থাইল্যান্ডের একটা কম দামি ডাল আছে, ওই ডাল হয়তো দেয়, মুসুর ডাল দেয় না, মুসুর ডাল দিলেও তবু খাওয়া যায়। আর ওই সবজি দেয় দুপুরবেলা, আর রাত্রি দেয় 2টো করে ডিম, আর ওই ঝোল তৈরি করা থাকে, সেই ঝোল দেয় ডেলি একই। হ্যাঁ, 2টো করে ডিম দেবে আর ওই ঝোল দেয়। আমি আমার দিতে হবে না, আমার ঝোল শুট করছে না, আমার ডাল আর ডিম দেবে আর ভাজি দেবে অল্প করে, মানে সবজি, এইটা দেয় আমার ডেলি, মানে খাবারটা। এই দেখো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট। এই হচ্ছে ভাত গরম গরম, আর এই হচ্ছে লাল লাল আন্ডা কারি, ডিমের ঝোল আর ভাত। ভাত বাড়বো এখন বাজে হচ্ছে 12:30। কালকে আর কোথাও বেরোবো না ভাবছি, কারণ খুব কষ্ট হয়ে গেছে আজকে। ট্রেন থেকে জার্নি করে আসার পর একদিনও রেস্ট পাইনি, তাই কালকে সারাদিন বাড়িতে থাকবো আর এই আশেপাশে একটু ঘুরবো বিকেলবেলা। তো চলো খেয়ে নিই, গলা ভেঙে গেছে একদম। আসলে গরমে তো বাইরে কিচ্ছু খাইনি, শুধু ওই ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস আইসক্রিম এইসবই খেয়েছি, গলা বসে যাচ্ছে। এই দেখো পাপা ভাত বেড়ে ফেলেছি, আমি ভাত বাড়তেই বসেছিলাম, আমি তোমাদের সঙ্গে কথা বলেছি, এরপরে বাবা ভাত বাড়া হয়েছে। চলো খেয়ে নিই। ওঠো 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 ওঠো, ভাত বাড়া হয়ে গেল, আমি রান্না বান্না করলাম, কষ্ট করে রান্না বান্না করলাম, খেয়ে নাও। ও বাবা, তুমি রান্না করেছো? আর বাবা কি করেছে? আমি রান্না করেছি না তুমি করো। বাবা বলেছি যে আমি ভালো মন্দ খাওয়াই, তুমি বাড়িতে সে তো তখন ভিডিওতে উঠেছিল। আমি রান্না করিনি, মাই রান্না করেছে। ভাত খুঁজা, ভাত খোলা হয়ে গেছে, ভাত